আসসালামু আলাইকুম। কী অবস্থা, কেমন আছেন সবাই? নিশ্চয়ই আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। শুভ দুপুর সবাইকে। আসলে অনেক দিন শাক খাওয়া হয় না, তাই আজকে শাক নিলাম। একটু পরিষ্কার করে নিয়েছি শাকগুলা। এই পাশে কড়াইতে পেঁয়াজ আর রসুন, ফ্রোজেন করা কাঁচামরিচ দিয়ে দিলাম। একটু ব্রাউন কালার হয়ে গিয়েছে, এখন আমি শাকগুলা অ্যাড করে দিব এখানে। আসলে এই যে শাকগুলা দেওয়ার পরে অনেকটা শাক কমে আসছে। এটা আসলে শাক এমনই। আর এই তো আমার ফাইনালি শাকটা হয়ে গিয়েছে, দেওয়ার সময় অনেকগুলো ছিল, এখন হয়ে গিয়েছে একদম অল্প হয়ে গিয়েছে। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।